কিভাবে গেলাম? লোকাল ট্রান্সপোর্টে হরিদ্বার থেকে দেরাদুনের সহস্রধারায়? জানতে হলে চোখ রাখো সফর সঙ্গী চ্যানেলে, ভিডিও আসতে চলেছে। সহস্রধারাটা তো আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ঝর্ণার জল পড়ছে, অপূর্ব এক দারুণ দৃশ্য। ঝর্ণা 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 বৃষ্টির মতো ঝরছে। আর এখানে একটা গান খুব মনে পড়ে যাচ্ছে, তাই নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি।